বন্যায় যখন জর্জরিত দেশ আর দেশের মানুষ, ঠিক তখন অনেকেই দাঁড়িয়েছে বানভাসী মানুষের পাশে। তবে খুব কম সময়ে কোটি টাকা সংগ্রহ করে আলোচনায় এসেছেন তরুণ শিল্পী তাসরিফ খান। নতুন প্রজন্মের কাছে বেশ পরিচিত এই তরুণ সঙ্গীত শিল্পী, তার অভাবনীয় কাজে বাহবা দিয়েছেন পুরো দেশ। তবে এবারই প্রথম নয়, মানুষের তরে নিজেকে বিলিয়ে দেয় তাসরিফের মূল কাজ। প্রাণচঞ্চল কয়েকজন তরুণদের নিয়ে তাসরিফ করেছেন ব্যান্ড দল, কুড়ে ঘর। এছাড়া দুস্থদের সাহায্যের জন্য এগিয়ে আসতে তার রয়েছে তাসরিফ স্কোয়াড নামে একটি গ্রুপ। দুই বাংলাতে অত্যন্ত জনপ্রিয় তাসরিফ খান। তার একাধিক গান দাগ কেটে গিয়েছে সাধারণ মানুষের মনে। 2017 সাল থেকে নিজেই গান লিখেছেন এবং তার সুরও দিচ্ছেন তাসরিফ। তিনি কমপক্ষে 90টি গান লিখেছেন এবং তাতে সুর দিয়েছেন। এর মধ্যে তার উল্লেখযোগ্য গানগুলি হলো ময়নারে, ব্যাচেলর, আমি মানে তুমি সহ আরো অনেক গান। 2018 সালে ইউটিউব চ্যানেলে ময়নারে এবং ব্যাচেলর গান প্রকাশ করার পর লাইমলাইটে চলে আসেন তাসরিফ। গানগুলো 1.9 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাসরিফ সবচেয়ে বেশি জনপ্রিয়। তাসরিফের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজে 4.4 মিলিয়ন সক্রিয় ফলোয়ার রয়েছে। এছাড়া 2020 সালের অক্টোবরে কুড়েঘর ইউটিউব গোল্ড ক্রিয়েটর অ্যাওয়ার্ড জিতেছে, কারণ এই চ্যানেলটি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ছাড়িয়ে গিয়েছে। নেত্রকোনার ছেলে তাসরিফ স্বপ্ন দেখেন আরো বড় কিছু করার। সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকার পাশাপাশি তাসরিফ তার পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। ফাতেমা আইনি, সময় সংবাদ, ঢাকা।